এসছি পাখির দোকানে। ওকে বলেছি যে আমি বাড়ি ফিরছি না, আমি একটা ক্লায়েন্টের চেম্বার হয়ে তারপর ফিরব। তো করতে অনেক সময় লেগে গেছে, বাট লেটটা কেন হয়েছি সেটা হলো আমি পাখিটা নিয়ে বাড়ি ফিরব, এটাই হবে সারপ্রাইজ। কেন প্রচণ্ড আমার উপর খেপে আছে, কিন্তু কিছু করার নেই, আমি সারপ্রাইজ। আমি অরিত্রর কাছে গেলাম, যেই ফিঞ্চটা আমার পছন্দ হয়েছিল সেই ফিঞ্চটা অরিত্র বার করে দিল, আমার মনের মতন পছন্দ। আর উপর তারপরে আমি দেখছি ও আপসেট হয়ে বাড়িতে বসে আছে। কি বলবো বলো? কি হলো, মুড খারাপ? কটা বাজে? কটা আর বাজে? 9টা বাজে। দোকান তো বন্ধ হয়ে গেল, তো কি করা যাবে? তো নুনটা নেবো না। সারপ্রাইজ! ছোট ব্যাগে যেরকম ফার্স্ট টাইম হয়েছিল সেরকম। তাই তো সারপ্রাইজ। আমি তো রেডি হয়ে বসে আছি। তো কি হয়েছে, আমি করলাম, চলে এলাম কোর্ট থেকে ডাইরেক্ট, ওটাই ভাবলাম যে তোমাকে নিয়ে থ্যাংক ইউ। নন্দি পাখিকে ঢোকাও, চলো। নাও ইটস টাইম নুনটেকে নিজের বাড়িতে ঢোকানোর। এটা একটা বিগ টাস্ক, অ্যান্ড এটা অনুরাগ সব থেকে ভালো করে। ও আগেও এটা করেছে, যখন ওদের মধ্যে কেউ সিক থেকেছে তখন খাঁচা ট্রান্সফার করা, বা কেজ আমরা যখন চেঞ্জ করেছি তখন ওই কাজটা ওই করেছে। এই যে অনেক কষ্টে এই ব্যাগের চেনটা খুলে ফাইনালি আমরা আমাদের নতুন ননটেকে নন্টের বাড়িতে ছেড়ে দিলাম। অ্যান্ড আই হোপ যে এরা দুজনে খুব ভালো বন্ধু হয়ে যাবে, রাদার ব্রাদার্স হয়ে যাবে। সো যেটার জন্য আমি এত আপসেট হয়ে বসেছিলাম, ফাইনালি ওই হ্যাপি মোমেন্টটা আমার এসে গেছে, অ্যান্ড আই হ্যাভ গট ব্যাক মাই নন্টে। আমি জানি আমি আমার পুরনো নন্টেকে কোনো দিনই পাবো না, বাট স্টিল লাইফ মাস্ট গো অন। তো ওই ননটেই আমাকে বলেছে যে তুমি আমারই মতো দেখতে আরেকজনকে নিয়ে আসো, যাতে আমাদের ভাই মানে অভিরাজ একটু আপসেট না হয়। সব কিছু আবার ব্যাক টু ওদের খাঁচায় ঢুকিয়ে দিলাম, জল, ওদের দানা, এভরিথিং, অ্যান্ড উই আর ভেরি হ্যাপি, রাদার I am very happy. Hello everyone, if you like the video then please do like, share, comment and subscribe. Please don't forget to subscribe to our YouTube channel, The Cozy Clan. Thanks for watching. Bye.